আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল খাসির মাংসর ভুনা রেসিপি। অনেকেই খাসির মাংস খেতে চান না, গন্ধ থাকে বলে। আজকে আমি আপনাদেরকে গন্ধমুক্ত খাসির মাংস ভুনা করে দেখাবো, যা কিনা আমার বাসার মেহমানরা আমার হাতের এই খাসির মাংসের ভুনাটা খুবই পছন্দ করে। আর আপনারা এই খাসির মাংস ভুনাটি খেতে পারেন রুটি, পরোটা অথবা পোলাও অথবা গরম গরম সাদা ভাতের সাথে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে 1 কেজি পরিমাণের খাসির মাংস নিয়েছি। খাসির মাংসগুলোর পিসগুলো খুব বেশি বড়ও না, আবার একদম ছোট ছোটও না, মিডিয়াম সাইজের করে কেটে নেওয়া। আমি খাসির মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে এরকম একটা চালনিতে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি কিছু মশলা। আমি এখানে ছোট সাইজের 3-4টি তেজপাতা নিয়েছি, 6টি এলাচ নিয়েছি, 4 টুকরো দারচিনি নিয়েছি, আর কয়েক টুকরো গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি কিছু লং। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণের সয়াবিন তেল। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। গরম মশলাগুলো দিয়ে আমি প্রথমে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, তাতে দেখা যাবে মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে, আর এই মশলার ফ্লেভারটাও খুব ভালো আসবে। এখন ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছু সময় ভেজে নিতে হবে, একদম বেরেস্তাও করব না, আর একটু নরম হওয়া পর্যন্ত, হালকা যখন লালচে একটা ভাব চলে আসবে সেই পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই তো পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, অনেকটা লালচে হয়ে এসেছে, বেরেস্তা হয়ে যায়নি, নরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন আদা রসুনগুলোকে পেঁয়াজের সাথে কিছুটা সময় 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়া। এখন এই গুঁড়া মশলাগুলোকেও পেঁয়াজের সাথে একটু সময় ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অল্প একটু পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে একটু সময় কষিয়ে নিতে হবে। এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এই মাংসের মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর মাঝে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে দিয়ে এরকম করে খুব ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে রান্না করতে হবে 8 থেকে 10 মিনিটের মতো। এই পর্যায়ে আমি মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব না, এরকম করে নেড়েচেড়ে রান্না করব 8 থেকে 10 মিনিটের মতো। তাতে দেখা যাবে মাংসের গায়ে এবং ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে সুন্দর মতো ঢুকছে, আর খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও আস্তে আস্তে অনেকটাই কমে যাচ্ছে। এখন এরকম করে নেড়েচেড়ে আস্তে আস্তে করে আমি কিছুটা সময় জাল করতে থাকবো। আর চুলার হিটটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। 8 থেকে 10 মিনিট পরে এখন আমি মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে এই মিডিয়াম টু লো হিটে জাল করব 15 থেকে 20 মিনিটের মতো। এর মাঝে আমি 2 থেকে 3 বার ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়েছিলাম। এখন 15 থেকে 20 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে খুব ভালোভাবে আরও একটু মাংসগুলোকে নেড়ে নিচ্ছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণের গরম পানি। মাংসগুলো সিদ্ধ হওয়ার উপরে পানিটা দেওয়া নির্ভর করবে, আপনি দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণের পানি লাগবে। আমি 1.5 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। এখন একটু ভালোভাবে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে জাল করব আবার 15 থেকে 20 মিনিটের মতো। ফিরছি 15 থেকে 20 মিনিট পরে। এই তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটা সুন্দর একটা কালার চলে এসেছে,
আর আমার মাংসটাও অনেকটা রান্নার কাছাকাছি হয়ে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দিব 4 থেকে 5টি কাঁচামরিচ জাস্ট ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিয়ে আমি একটু ভালোভাবে মাংসগুলোকে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এই পাঁচফোড়নের গুঁড়াটা দিলে খাসির মাংসের ফ্লেভারটা কিন্তু খাসির মতো আর গন্ধটা আর থাকে না, অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এই তো আমার খাসির মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি মাংসটাকে সার্ভ করে নেব। এই তো রেডি হয়ে গেল খাসির মাংস ভুনা অথবা মাটন কারি। দেখতেই তো পেলেন ঘরে থাকা নর্মাল কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল এরকম সুস্বাদু খাসির মাংস ভুনা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।